নমস্কার। এসেছে আষাঢ়, প্রিয় ঋতু, বর্ষার দিন, ছুটির মেঘে উদাসীন আলিঙ্গন। এই নিয়ে কয়েকটি কথা রেনকোট ও ছাতাকে অভিবাদন জানিয়ে ত্রিপুরার অন্যতম বাচিক প্রতিষ্ঠান শ্রুতিপুরম 2006 থেকে শিশু কিশোরদের নিয়ে ধারাবাহিকভাবে কাজ করে চলেছে। কলকাতার সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছুটির হাটের সঙ্গে যৌথভাবে শ্রুতিপুরম উদ্যোগ নিয়েছে তাদের ফেসবুক পেজ থেকে এই কাছাকাছি না আসতে পারার সময় বর্ষাকে বিষয় করে কিছু ভাবনা তুলে ধরতে, যার শিরোনাম মন কেমনের ম্যান্ডোলিন। ত্রিপুরা ও পশ্চিমবঙ্গ যুক্ত হল কবিতা, কথায়, উচ্চারণে, ভালোবাসার টানে। বন্ধুরা শুনুন আমাদের এই প্রয়াস। প্রিয় বর্ষাকে সামনে রেখে মেঘদূতের আত্মপ্রকাশ বলা যায়। আমাদের মেঘ উৎসব ভিজিয়ে দিক আমাদের। সরে যাক মলিনতা, এসে যাক করোনামুক্ত পৃথিবীর ভিন্ন এক মন কেমন। ফিরে আসুক ম্যান্ডোলিন বাদকেরা, বেজে উঠুক ভায়োলিন। আমরা আবার আকাশের সামনে গিয়ে দাঁড়াই, মেঘের সঙ্গে করমর্দন করি। শ্রুতিপুরমের কর্ণধার শ্রীমতী ইন্দ্রাণী চক্রবর্তীর কথা ভূমিকায় সূচিত হল যৌথ প্রয়াসের প্রথম পর্ব, মন কেমনের ম্যান্ডোলিন। এসেছে এসেছে এই কথা বলে প্রাণ, এসেছে এসেছে উঠিতেছে এই গান। নয়নে এসেছে, হৃদয়ে এসেছে ধে, আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে। আসে বৃষ্টির সুবাস বাতাস বেয়ে, এই পুরাতন হৃদয় আমার আজি পুলকে তুলিয়া উঠিছে আবার বাজি। নতুন মেঘের ঘনিমার পানে চেয়ে গুরুদেবের সুরে সুর বেঁধে ওনারই প্রিয় ঋতু বর্ষাকে আবাহন জানাতে আষাঢ়ের প্রথম সন্ধ্যায় হাজির হয়েছে আপনাদেরকে বর্ষার আমেজে ভরিয়ে তুলতে। আমাদের মনোজগতে বর্ষার প্রভাব নিয়ে পরিবেশনা মন কেমনের ম্যান্ডোলিন। এই রুদ্ধদ্বার অবস্থায় মহা সংকটজনক পরিস্থিতিতে অনলাইনের মাধ্যমে বর্ষাকে বরণ করার লক্ষ্যে ভারতের উত্তর পূর্বাঞ্চলের ছোট্ট সুন্দরী পার্বতী রাজ্য ত্রিপুরার বাচিক শিল্প চর্চা কেন্দ্র শ্রুতিপুরমের আয়োজনে এবং কলকাতার ছুটির হাট সংগঠনের প্রযোজনায় আবৃত্তির নিবেদন মন কেমনের ম্যান্ডোলিন। শ্রুতিপুরমের অভিভাবক অরণ্যদুহিতা ত্রিপুরার মরমী কবি মিলনকান্তি দত্তের ভাষায় বলি, শ্রুতিপুরম কৃষ্টি প্রতিষ্ঠান, বৃষ্টি মুখর সৃষ্টি মুখর মিষ্টি কথার টান। ছন্দ পরে টাপুর টুপুর ভাষায় এলোবান। বৃষ্টি মুখর দিনের টাপুর টুপুর ছন্দের মতোই ভাষা ও ছন্দের মূর্ছনা আবৃত্তির মাধ্যমে ছড়িয়ে দিতে শ্রুতিপুরম বদ্ধপরিকর। 2006 সাল থেকে তাই নিরলস কাজ করে চলেছে শ্রুতিপুরম। বিনম্রভাবে উচ্চারণ করি, অগণন আবৃত্তিপ্রেমীর শুভেচ্ছায় ইতিমধ্যে শ্রুতিপুরমের যাত্রাপথে এসেছে সুনাম, সাফল্য ও সম্মান। শ্রুতিপুরম এই পরিক্রমার চড়াই উতরাই পথে পেয়েছে অনেক গুণীজনের সান্নিধ্য, সংস্পর্শে এসেছে অনেক খ্যাতনামা সংস্থার। সেরকমই একটি সংস্থা ছুটির হাট। 2016 সালে শান্তিনিকেতনের সোনাঝুরিতে সাংস্কৃতিক আদান প্রদানের লক্ষ্যে গড়ে ওঠা সাংস্কৃতিক চর্চার সমন্বয় মঞ্চ ছুটির হাট সংগঠনের সাথে নিবিড় সম্পর্ক গড়ে ওঠে শ্রুতিপুরমের। 2016 সালের নভেম্বর মাসে ছুটির হাটের আনুষ্ঠানিক কাজ শুরু হয়। বাংলা ভাষাভাষী বিভিন্ন রাজ্য এবং বাংলাদেশের সঙ্গেও সংস্কৃতির অঙ্গনে, বিশেষ করে বাচিক শিল্প আর শিল্পীর মেল বন্ধন তৈরি করার ভাবনা নিয়ে এই সময়ের বিশিষ্ট সাহিত্যিক
কবি ও নাট্যকার ধনঞ্জয় ঘোষালের হাত ধরে জন্ম হয় ছুটির হাটের। দলের প্রতিষ্ঠাতা সভাপতি শ্রদ্ধেয় ধনঞ্জয় ঘোষালের লেখা পূব বাংলার রবীন্দ্রনাথ তুলে নাও তোমার পতাকা, এই প্রযোজনাগুলো ছুটির হাটের চলার পথে মাইল ফলক কাজ হয়ে রয়েছে। সংস্কৃতি চর্চার সমন্বয় কেন্দ্র ছুটির হাটের সমস্ত শিল্পীরা মনের আনন্দে কাজ করেন এই প্ল্যাটফর্মে। শ্রুতিপুরমও আনন্দ চিত্তে ছুটির হাটের সঙ্গে যুক্ত হয়ে বর্ষার উৎসবে মেতে উঠেছে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। আসুন আমি, আপনি, আমরা সবাই মিলে বর্ষার উৎসবে মেতে উঠি, উপভোগ করি মন কেমনের ম্যান্ডোলিন। নমস্কার। কবি নন্দিতা সিনহার কবিতা বৃষ্টি এলো। গাড়ির কাছে আছড়ে পড়া বৃষ্টি বাদল, মুছে দিলেও যায় না মোছা টলটলে জল। বৃষ্টির ছাট দৌড়ে এসে জাপটে ধরে, চুল থেকে নখ ভিজিয়ে দিয়ে আমায় কেমন আদর করে। ধেবড়ে যাওয়া চোখের কাজল চোখ করেছে ভারী, মন খারাপের পদ্য পড়ে সুখের সাথে আড়ি। বৃষ্টি এলে কাজ পালিয়ে চেয়ে দেখা জানলা থেকে, পাগল পাড়া ঝর্ণা ধারা ধরার বুকে দিচ্ছে এঁকে। ঘরের থেকে বেরিয়ে গিয়ে মনটা ভেজে, কেন কি জানে। বৃষ্টি তখন নারী হয়ে মুখ ফিরিয়ে অভিমানে ছুটতে ছুটতে কাছে আসে, কাছের থেকে দূর। রাজপথে আর গাছের পাতায় বর্ষা রানীর সুর। মনের আকাশ মেঘে ভরা, গুমট এবং ভিজে, টুকরো জীবন কুড়িয়ে নিয়ে মালা গাঁথি একলা নিজে। যায় না মালা তোমার গলায়, দমকা হাওয়ায় যায় যে ভেসে। বৃষ্টি এলে তাই তো কাঁদাও আমায় গভীর ভালোবেসে। বৃষ্টি এলে তাই তো কাঁদাও আমায় গভীর ভালোবেসে। আমার একটা নদী আছে, আকাশ রঙা, অন্যরকম। খেয়াল মতো শান্ত থাকে, খেয়াল মতোই বকম বকম। যে পাড়াতে আমার বাড়ি, আমবৌলের গন্ধ মাখা। নদী আমার বন্ধু শুধু, শান্ত পাখির বন্ধ পাখা। এই ফাগুনে নদী যখন কিশোরী, সে বলল আমায়, আমার বুকে কেন মাঝে হাল ভাঙা সব নৌকো নামায়। আমি একটা চুমু দিয়ে নদীর নিবিড় শীতল জলে বলেছিলাম, ভালোবাসব যদিন পাচ্ছি ছায়ার তলে। নদী বললে, ভালোবাসা এতই সোজা, সহজ নাকি? আমায় শুধু ভালোবাসে বালি, কাদা এবং পাখি। আমি তোমায় টেনে নিয়ে সাগর জলে মিলিয়ে দেব। সেটা পারলে সবটা প্রীতি উজাড় করে বিলিয়ে দেব। সেদিন থেকেই শুরু আমার নদী নিয়ে সাগর খোঁজা। হেঁটেই চলি, উড়েই চলি, সাগর ধরা এতই সোজা। খুঁজতে খুঁজতে শ্রাবণ এলো। নদী হলো অহংকারী, আমি নিজেই সাগর এখন। হর যুবতীর হুকুম জারি, মিশবি না আর আমার সাথে, বামন চাঁদে মানায় না কো। বরং ঘরে বন্দি হয়ে চার দেয়ালের থানায় থাকো। প্রস্তি ভয়ে আমি এখন নদীর থেকে যোজন দূরে। রাক্ষসীকে ছেড়ে ভয়ে পালিয়ে যাব ওজন স্তরে। পৌষে যখন রোষ কমিয়ে পূর্ণবাসী সন্ধ্যা এলো, নদীর খেয়াল
এলোমেলো, যৎকিঞ্চিৎ মন্দা হলো। চৈত্রে সে প্রায় ভিখারিনী, থুথু বালি, নিঃসম্বল। আমার দশাও তথই বচন। শ্বশ্রু লোটা ফুটকম্বল সঙ্গে নিয়ে তীর্থে যাব। মনে হলো শেষ একবার দেখা করি, বাকি জীবন পড়ে আছে দেশটা একবার। নদী কোথায়? শুধুই বালি। ঘুমিয়েছিল দহের নিচে। কয়েদি যেমন ফাঁসির আগে লুকিয়ে থাকে ভয়ের পিছে, আমায় দেখে হু হু করে কেঁদেই আকুল উপেক্ষিতা। আমায় ছেড়ে যাস রে কোথাও, জ্বালিয়ে দিয়ে বুকের চিতা। কি আর করি, লোটা কম্বল ত্যাগ করে ফের সাগর খোঁজা। সাপকে কেমন বশ করে তাই জড়ির ছোঁয়ায় নাগর ওঝা। আমার নদী, আমার নদী, আমি নদীর সুপ্ত বদী। নদীর বুকে জ্বালাই আমি ভালোবাসার দীপ্ত প্রদীপ। ভালোবাসার সাথে সাথে সাগর এলো ঘরের দ্বারে। মেঘ জমল, বৃষ্টি এলো, ভাষার গপ্প পরের বারে। এবার হয়েছে সন্ধ্যা। কবি শক্তি চট্টোপাধ্যায়। এবার হয়েছে সন্ধ্যা, সারাদিন ভেঙেছ পাথর পাহাড়ের কোলে। আষাঢ়ের বৃষ্টি শেষ হয়ে গেল শালের জঙ্গলে। তোমারও তো শ্রান্ত হলো মুখে, অন্যায় হবে না, নাও ছুটি, বিদেশেই চলো। যে কথা বলনি আগে, এবছর সেই কথা বলো। শ্রাবণের মেঘ কি মন্থর, তোমার সর্বাঙ্গ জুড়ে জ্বর ছলো ছলো। যে কথা বলনি আগে, এবছর সেই কথা বলো। এবার হয়েছে সন্ধ্যা, দিনের ব্যস্ততা গেছে চুকে। নির্বাক মাথাটি পাতি এলায় পরিব তব বুকে। কিশলয় সবুজ পাড়ুল, পৃথিবীতে ঘটনার ভুল চিরদিন হবে। এবার সন্ধ্যায় তাকে শুদ্ধ করে নেওয়া কি সম্ভবে? তুমি ভালোবেসেছিলে সব, বিরহে বিখ্যাত অনুভব তিল পরিমাণ। স্মৃতির গুঞ্জন নাকি গান, আমার সর্বাঙ্গ করে ভর। সারাদিন ভেঙেছ পাথর পাহাড়ের কোলে। আষাঢ়ের বৃষ্টি শেষ হয়ে গেল শালের জঙ্গলে। তবু নও ব্যথায় রাতুল। আমার আবার হলো ভুল, একে একে শ্রান্তিতে পড়েছেন যে সকলে বিদ্রূপ ভরে দেখে।
বর্ষা এসে হাত ছোঁয়ালো কয়েক গাছা চুলে। তাকে বললাম, সর্দি হবে জল বসলে চুলে। ফ্যাঁচ পেঁচিয়ে হাঁচবো ভীষণ, দু চোখ হবে লাল। ফের ভেজাবো, বর্ষা আমায় জানিয়েছিল কাল। কাল কেটেছে, আজ হয়েছে, বৃষ্টি গেছে থেমে। আমিও আমার স্বভাব মতো ফের পড়েছি প্রেমে। রোদের প্রেমে ঈষৎ ঘেমে চষেছি পারাময়। বর্ষা রোদে পাত্তা পাবে, তাই কখনো হয়? চিনতে হেসে মিথ্যে কেশে খাঁকড়ে নিয়ে গলা, খুচরো গুনে দোকান থেকে কিনেছি হজমোলা। দুপুর থেকে বিকেল হলো, বিকেল থেকে সাঁঝ। বর্ষা বোধহয় ব্যস্ত আছে, তাই এলো না আজ। সন্ধে শেষে নিরুদ্দেশে ছুটিয়ে দিয়ে গাড়ি, এমন সময় মে আই কাম ইন, একটু আসতে পারি? রিনরিনের কণ্ঠ, আমার এই কণ্ঠ সব চেনা। বর্ষা, বলো কি ভাবছিলে? আজকে আর আসবো না? এই দেখে নাও, আজও তোমার চুলের ডগা ছুঁয়ে নামছি আমি ছদ্মবেশী বৃষ্টিকণা হয়ে। ভিজিয়েছি চুল, সর্দি কাশি যাই হয়ে যাক, তাও আজকে শুধু আর একটি বার আমায় মেখে লাও। মখমলি সে স্পর্শ তোমার, কাঁপছে সারা গা। শরীর আমার অবশ, গাড়ি আর যে চলে না। আবছা আলোয় বর্ষাটি নেই, বর্ষা প্রবাহিনী। বর্ষা, আমি তোমার কাছে আজন্ম কালের ঋণী। কেউ ডাকেনি এমন করে, যেমন করে ঝড়ো অশ্লিষ্ট আধ ভেজা গায়ে। তাই তো বলি, আরো আরো। আর থাকে না হুঁশ, চলে যাই তেপান্তরের মাঠে। বর্ষা তখন আলতো করে স্পর্শ করে ঠোঁটে। ঠিক থাকে না হয়তো কিছুই প্রেক্ষাপটের দাবি। বর্ষা তবু ভিজেই গেল সূর্য প্রেমিক কবি। আকাশ ভেঙে বৃষ্টি পড়ে, ঝড় এলো রে আজ। মেঘের ডাকে ডাক মিলিয়ে বাজরে মৃদং বাজ। আজকে তোরা কি গাবি গান, কোন রাগিনীর সুরে? কালো আকাশ নীল ছায়াতে দিল যে বুক পুরে। বৃষ্টি ধারায় ঝাপসা মাঠে ডাকছে ধেনু দল। তালের তলে শিউরে ওঠে বাঁধের কালো জল। পোড়ো বাড়ির ভাঙা ভিতে ওঠে হাওয়ার হাঁক। শূন্য ক্ষেতের ও পার যেন এ পারকে দেয় ডাক। আমাকে আজ কে খুঁজেছে পথের থেকে চেয়ে? জলের বিন্দু পড়ছে রে তার অলোক বেয়ে বেয়ে। মল্লা রেতে মিড় মিলায়ে বাজে আমার প্রাণ। দুয়ার হতে কে ফিরেছে না গে তার গান। আয় গো তোরা ঘরেতে আয়, বস গো তোরা কাছে। আজ যে আমার সমস্ত মন আসন মেলে আছে। জলে স্থলে শূন্যে হাওয়ায় ছুটেছে আজ কিও। ঝড়ের ওপরে পরাণ আমার উড়ায় উত্তরীয়। আসবি তোরা কারা কারা বৃষ্টিধারার স্রোতে? কোন সে পাগল পারাবারের কোন পরপার হতে? আসবি তোরা ভিজে বনের কান্না নিয়ে সাথে। আসবি তোরা গন্ধরাজের গাঁথন নিয়ে হাতে। ওরে আজি বহু দূরের বহু দিনের পানে পাঁজর টুটে বেদনা মোর
ছুটেছে কোনখানে ফুরিয়ে যাওয়ার ছায়াবনে, ভুলে যাওয়ার দেশে। সকল গড়া, সকল ভাঙা, সকল গানের শেষে কাজল মেঘে ঘনিয়ে ওঠে সজল ব্যাকুলতা। এলোমেলো হাওয়ায় ওরে এলোমেলো কথা। দুলছে দূরে বনের শাখা, বৃষ্টি পড়ে বেগে। মেঘের ডাকে কোন অশান্ত উঠিস জেগে জেগে। মেঘের ডাকে কোন অশান্ত উঠিস জেগে জেগে। বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে বনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে। রুক্ষ গেরস্থালি জুড়ে বৃষ্টির ঝমঝম, কলহকূট খর বাতাস আজকে কিছু কম। বৃষ্টি এলে চুপ করে যায় অভিযোগের ঝড়, মুখের ওপর বুকের ওপর ও বৃষ্টি তুই পড়। বৃষ্টি আসুক পাতাল থেকে, বৃষ্টি আকাশ থেকে, ব্যগ্র বাতাস মিলন মন্ত্রে উঠছে হেঁকে হেঁকে। বৃষ্টি এলো খরা পোড়ায়, বৃষ্টি এলো আজ, আকাশ জুড়ে রঙ্গে মাতে বিদ্যুৎ আর বাজ। বৃষ্টি এসে উঠোন ভাসায়, বৃষ্টি বাগান চাটে, উপবাসী বসুমতীর ঠোঁট দুখানি ফাটে। ফাটা ঠোঁটের অসুখ থেকে সদ্য সারে নারী। বৃষ্টি এমন ম্যাজিক জানে, বৃষ্টিতে স্নান সারি। ও মেয়ে, আর বৃষ্টি জলে অমন ভিজো না। কি ভিজব কি, জ্বালা পোড়ার জীবন যাতনা। ভিজে কি আর চোট সারে গো, ভেজার আছে কি? গত জন্মের পরজন্মের সারা জন্মের ঝি। তবু বৃষ্টি আয় না মানিক, বৃষ্টি জীবন ছেঁচা। অন্ধকারে ঝড় বাদলে ডাকেন লক্ষ্মী প্যাঁচা। নবীন মেঘে বৃষ্টি এলো, বৃষ্টি জীবন জুড়ে। নারী জন্মে জম্বুদ্বীপে কেবল গেছি পুড়ে। বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে বনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বর্ষার দিনে। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘ স্বরে বাদল ঝড় ঝড়ে, তপনও হীন ঘন তমসায়। এমনও দিনে তারে বলা যায়, সে কথা শুনিবে না কেহ আর। নির্ভীত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী। আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে এ জীবনের কলরব। কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে, হৃদয়ে দিয়ে হৃদয় অনুভব। আধারে মিশেই গেছে আর সব। বলিতে ব্যথিবে না নিজ কান, চমকি উঠিবে না নিজ প্রাণ। যে কথা আঁখি নীরে
মিশিয়া গেল ধীরে, বাদল বাই তার অবসান। সে কথা ছেয়ে দেবে দুটি প্রাণ। তাহাতে এ জগতে ক্ষতিকার, নামাতে পারি যদি মনোভার। শ্রাবণ বরিশনে একদা গৃহ কোণে, দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বাকার। আছে তো তার পরে 12 মাস, উঠিবে কত কথা কত হাস, আসিবে কত লোক কত না দুঃখ শোক। সে কথা কোন খানে পাবে নাশ, জগৎ চলে যাবে 12 মাস। ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজুলি থেকে থেকে চমকায়। যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায়। এমন ঘন ঘোর বরিশায়। সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুর। গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী পুরো ধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে। আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়ে ছিনু ভুলে, সকলেই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লও করুণা করে। ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিন পরি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরি।